হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু রিজোস ফুড টাউন। ওটসের বিভিন্ন রেসিপি এর আগে শেয়ার করেছি, আর আজও শেয়ার করছি ওটসেরই একটা রেসিপি। এখনকার জীবনে আমরা খাবারের খাদ্যগুণ নিয়ে একটু বেশি সচেতন, তাই খাদ্যগুণে ভরপুর স্বাস্থ্যসম্মত ওটস আমাদের রোজকার খাবারে একটা বিশেষ জায়গা করে নিয়েছে। আমাদের ব্যস্ত জীবনে নিজের ব্রেকফাস্টটা বানানোর জন্য খুব একটা সময় থাকে না, তাই শেয়ার করছি ব্রেকফাস্ট রেসিপি ওটস চিলা, যেটা বানাতে খুব বেশি হলে 10 থেকে 12 মিনিট সময় লাগে। তাই আসুন দেখে নিই এই রেসিপিটি, আর সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি নিয়ে নেব ওটস। আমি এই বাটিটা ওই 1 বাটি পরিমাণ ওটস নিচ্ছি। এই বাটিটা পরিমাপ করে ওটস নেব, আবার এই বাটিটা পরিমাপ করে জল নেব। আমি এখানে প্লেন ওটস ব্যবহার করছি। এর সঙ্গে দিয়ে দেব 2 চামচ সুজি, তবে সুজিটা আপনি চাইলে স্কিপ করতে পারেন। এবার ওই বাটিটা পরিমাপ করে জল দেব। আমি 1 বাটি ওটস নিয়েছিলাম, আর জলটা নেব আমি 1.5 বাটি, মানে 1.5 গুণ। যদি আপনি সুজিটা ব্যবহার না করছেন তাহলে 1 বাটি জলেই হয়ে যাবে, মানে সমপরিমাণ ওটস আর সমপরিমাণ জল দেবেন। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা ভিজিয়ে রাখার পর ফুলে উঠবে, তাই জন্য আরও 1/2 বাটি জল আমায় দিতে হলো। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে 8 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো। আপনি চাইলে এগুলো ব্লেন্ড করে নিতে পারেন, আবার অনেকেই ওটসটা শুকনো খোলায় রোস্ট করে সেটা ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেয়, তাহলে সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আমি যেটা করব, ওটসটা এই সময় ঢাকনা চাপা দিয়ে ভিজতে দিয়ে দেবো, আর তার মধ্যে আমি সবজিগুলো কেটে নেব, তাহলে রোস্ট করা বা ব্লেন্ড করার কোনো ঝামেলা থাকবে না। 10 মিনিট পর ফিরে এলাম, আর দেখুন এর মধ্যে সবজিগুলো আমি রেডি করে নিয়েছি। ওটস আর সুজি একদম ভিজে গেছে, নরম হয়ে গেছে, তাই চামচ দিয়ে এগুলো যতটা সম্ভব পেস্টের মতো করে দিচ্ছি। যেহেতু আমাদের হাতে সময় কম থাকে সকালবেলা, তাই জন্য আলাদা করে ব্লেন্ড করে বা এক্সট্রা কোনো ঝামেলা রাখবো না। এভাবে ভিজিয়ে রাখলে এটা সুন্দর নরম হয়ে যাবে, আর এটা ভিজিয়ে দিয়ে সবজি কেটে চটপট ব্রেকফাস্টটা তৈরি করে নেওয়া যায়। তাই জন্য এই পদ্ধতিটাই আমার মনে হয় সব থেকে ভালো। এরপর এর মধ্যে যাবে সবজি। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দেবো, আর তারপর ক্যাপসিকাম দেবো। আপনি এখানে নিজের ইচ্ছা মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি যে সবজিগুলো দিচ্ছি সেখান থেকে কিছু স্কিপ করতে পারেন, আবার কিছু অ্যাডও করতে পারেন। এবার দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর গাজর। টমেটো আর গাজরটা আমি আগে থেকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এই সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুটা জোয়ান এরকমভাবে হাতে তালুতে নিয়ে 2 হাত দিয়ে এভাবে ক্রাশ করে সেটা ব্যবহার করব। সবজি যদি হাতের কাছে কিছু না থাকে তবে শুধু পেঁয়াজ দিয়েও এটা বানাতে পারেন। ক্রাশ করা জোয়ান এই ওটস চিলাটায় একটা আলাদাই ফ্লেভার এনে দেয়। এখন কিছু মশলা দিয়ে দেবো 1/2 চামচ গোলমরিচের গুঁড়ো, কালারের জন্য দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1/2 চামচ হলুদ গুঁড়ো, আর 1 চামচ গোটা জিরে শুকনো খোলায় রোস্ট করে নিয়ে সেটা পাউডার বানিয়েছিলাম, সেই পাউডারটা এখানে দিয়ে দিলাম। এবার দেব লবণ, স্বাদ মতো লবণ এখানে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বিট লবণ। বিট লবণ দিলে এটা দারুণ লাগে খেতে। সঙ্গে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবু আজ আমার কাছে ছিল না, তাই গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, যেগুলো একদমই ছোট ছোট বলে আমি পুরোটাই দিয়ে দিলাম, কারণ এর মধ্যে খুব একটা রস নেই। যদি আপনার কাছে বড় পাতিলেবু থেকে থাকে তাহলে অর্ধেকটা দেবেন। এবার এর মধ্যে দেব 3 চামচ বেসন। একটু একটু করে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। একটু একটু করে জল দেবো, আর এই সবগুলো মেশাতে থাকবো। রেসিপিটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দেবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে নেক্সট রেসিপি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটু একটু করে জল দিয়ে এগুলো মেশাতে থাকলাম, আর এর কনসিস্টেন্সিটা চেক করতে থাকলাম। তো এখনও মনে হচ্ছে এটা একটু থিক রয়েছে, তাই আর একটু জল দেবো। আর একটু জল দিয়ে এটা একটু পাতলা করে নেব, তবে এই ব্যাটারটা খুব পাতলা হয়ে যায় না। আমি আরেকবার চেক করে নিচ্ছি, দেখুন এটাই ঠিক আছে। এর থেকে বেশি পাতলা বা বেশি ঘন আর করার দরকার হবে না। এখন ওভেনে একটা লোহার তাওয়া বসিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ এভাবে কেটে নিয়ে
তাতে তেল ব্রাশ করে নিচ্ছি এরকমভাবে। আপনি ননস্টিক প্যানেও এটা করতে পারেন, ননস্টিক প্যানেও এই চিলাগুলো খুব ভালো উঠে যায়, তবে লোহার কড়াইতেই মনে হয় যেন একটু ক্রিস্পি হয়। এবার একটু ব্যাটার এর মধ্যে দিয়ে চামচের ঠিক উল্টো দিকটা দিয়ে এটা গোল শেপ করে দেব। যে জায়গাটায় মনে হবে যে একটু ব্যাটার দিলে গোল শেপ হয়ে যাবে সেই জায়গাটা ব্যাটারটা দিয়ে দেব। তবে এটা কিন্তু বেশি দেরি করে দিলে চলবে না, তাহলে বাকিটা তৈরি হয়ে যাবে আর যেটুকু নতুন ব্যাটার দিলাম সেটুকু কাঁচা রয়ে যাবে, তখন এই চিলাটা উল্টাতে অসুবিধা হবে। তো একটা সাইড দেখুন চিলাটা হয়ে গেছে, কারণ উপর দিকটা এটা শুকনো হয়ে এসেছে। এটা আলাদা করে সাইডে উল্টানোর সময় আর তেল দেওয়ার কোনো দরকার নেই, এটা সুন্দর উল্টে যাবে। দেখুন কত সুন্দর এটা উল্টে গেল। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে এই চিলাটা আমাদের সেঁকে নিতে হবে। পেঁয়াজ দিয়ে যদি তাওয়ার মধ্যে তেল দেওয়া হয় তাহলে খুব বেশি তেল যায় না, অল্প তেলই যায়। আর যেহেতু আমরা এটা স্বাস্থ্যসম্মত একটা ব্রেকফাস্ট রেডি করছি, তাই জন্য তেলের দিকেও আমাদের একটু খেয়াল রাখতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এই চিলাটা তৈরি করে নেব। একটু ধৈর্য এই সময় রাখতেই হবে। তবে চিলা সাইজটা কিন্তু খুব বড় করব না, চিলা সাইজটা বড় করলে এটা উল্টাতে অসুবিধা হবে, তাই এইরকম সাইজে চিলা করাটা ঠিক বলে আমার মনে হয়। চিলাটা আমার তৈরি হয়ে গেছে, এখন এটা তুলে নিলাম। ঠিক প্রথম চিলাটার মতো সব চিলাগুলো একই প্রসেসে তৈরি করে নিচ্ছি। একটা প্লেটে 2 রকম সসের সঙ্গে 3টে চিলা আমি সার্ভ করে নিয়েছি। তো অবশ্যই একবার ট্রাই করুন এভাবে ওটস চিলা। কেমন হয়েছে সেই ফিডব্যাক দেবেন, আর সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অনেক